আমরা কবিতা লেখলে তোমরা ডরাও কে যুগ যুগ দৈরা যুদ্ধ করতাছি এক মুঠ বাত আর ইট্টুকে থাকার জাগার নিগে আমাগো কবিতা তোমাগো বিরুদ্ধে না আমাগো কবিতা আমাগো খিদের বিরুদ্ধে আমাগো কবিতায় জানে না রাষ্ট্রদ্রোহ জানে না মোল্লাগো রাজনীতি আমাগো চোখে খালি বাইসা থাকে ডিটেনশন ক্যাম্প জেনে আমাগো মা থাকে সেই মায়ের চোখের পানি দিয়ে আমরা কবিতা লেখি আমরা এক মুঠ ভাত চাইলে তোমাগো থালির ভাত কমবো না আমরা একটা ফুল গাছ বুনলে তোমাগো বাগানের ফুল কমবো না আমরা একটা কবিতা লেখলে তোমাগো কবিতার আদর কমবো না আমাগো কবিতায় জানে না সামসাগিরি করতে হিকেনায় প্রতিবাদ করতে আমাগো পিঠে কাঠাতারের দাগ বিসরিয়ে কতবার রাজপথে কান দইরা রাখলা তাও কোনোদিন প্রতিবাদ করতে দেখছ নদিয়ে কতবার মাটি বাড়ি ব্যাঙ্গে নিল তাও কি কোনোদিন কিছু কয়েদে শুনছ চোখের পানি পুইসে নিয়ে কাম করবা গেছি গুয়াহাটি জানি না পুলিশে দইরে কি জৈন্য দুই হাতের ছাপ্পা নিল বাতে আয়া দিয়ে কোর্টের নোটিস তাও তো কোনোদিন রাগ করি নাই খালি দুই হাত তুইলে আল্লাহর কাছে কানছি একটা কবিতা লেখলে আজাদা প্রশ্ন করো তোমরা কি আরে বুঝি না বাংলাদেশি গায়ল আর হন সহ্য আই না তোমরা কেমবে বুঝবা জন্মভূমিতে নাগরিকত্বর পরীক্ষায় কত নিষ্ঠুর তোমরা তো পরীক্ষায় না বইলেও পাস নাটি বর কয়রে চলা আমাগো দাদারে জিগাও অন পর্যন্ত কতবার পরীক্ষা দিল খালি একটা কবিতা লেখনে তোমাগো সয় না সময় পালে একদিন আমাগো দুঃখের গাটে আয়ে দেইকে যাও নদীতে কেমন বাইসা যায় আমাগো লাশ যে ভাষায় আমরা কান্দি এই ভাষায় কবিতা লেখনে তোমরা ডরাও কে তোমাগো আমাগো চোখের পানি তো এক ই তোমাগো আমাগো দুঃখের ঠিকানা তো একটাই তোমাগো আমাগো দেশও একটাই যে দেশটা কাঠাতারের ভিতর বন্দি বুকের যন্ত্রণার আগুন দিয়ে আমরা এই মশালটা জ্বালাইছি এই মশাল দেইকে তোমরা ডরাও কে এই আগুন কোনোদিন তোমাগো বাড়ি পুরব না আমাগো মিছিলের লক্ষ্য শুধু ওই রাজার বাড়ি